হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর পুজোতে সবাই এনজয় করছো। আজ আমি যাচ্ছি হ্যাবলকে। আমি, মা, বাবা, পরি তোমাদের নিতে আসছিল। আজকে চলো দেখি সবাই রেডি হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, আমিও যাচ্ছি। তো চলো ব্লগটা আজকে লাস্ট পর্যন্ত দেখো। নিয়ে রেডি আর এই যে মা সি অফ করতে আসছে সবাইকে। মা সবাইকে সি অফ করতে আসছে। মার বিয়ে বিয়ান চলে যাচ্ছে আজকে, তাই সবাইকে টাটা করতে আসছে। যে এই যে রাশি, চলো আপনারা পুজো দেখেন, এই জন্য কালকে দেখা নিলাম মারদের। আসি কি বুঝে গেছি লেবুতলা, এটা মার্কেট। এখান থেকে যেতে যাবো বুঝে গেছি মহান, বুঝে গেছি। কিন্তু এইখানে নামবো না, আমরা যেটিতে যাবো একটু পরে। কিছু কিছু স্ন্যাক্স কিনবে।
একটু আগে দেখতে পেলে। তো এখানে এত ক্রাউড ছিল, এত ভিড় দেখেছো, হ্যাভলক কত সুন্দর না। এই দেখো নীল ক্লিন ওয়াটার, ম্যানগ্রোভ। তাহলে চলো আজকে আমরা হ্যাভলকে চলে যাচ্ছি। আজকে তো পুজোয় যাবো না, চলো আজকে এখন আমি পুজোয় তো যাবো না, আজকে রেস্ট করি ঘরে গিয়ে। আর কালকে পুজো যাবো, তখন দেখাবো। আমাদের নিতেও আসছে, গেটের বাইরে নিতে আসছে, দেখছি চলো। আর সবাই আগে চলে গেছে, চলো ঘরে যাওয়া যাক। ওটা 3 নম্বর মার্কেট। এখানে তো লাইটও সাজে গেছে, রাত্রে লাইটিং দেখাবে, এখন দেখাবে না। এই যে আমরা বাড়ি এসে গেছি, এসে মা এখন সন্ধ্যার তৈয়ারি করছে। আর আজকে আমাদের সন্ধ্যাতে দেখো হরি মনোহর সবাই বসে পড়েছে। তো আপনারা সবাই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর কালকে দেখবেন আমরা দুর্গা পুজো দেখতে যাব আর ঠাকুরদের দেখাবো, দুর্গা ঠাকুরকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।